আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই রিপেয়ার ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি কন্টেন্ট নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের এই কন্টেন্টটি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ কন্টেন্ট, কারণ আমরা অনেকেই জানি না যে আমাদের নষ্ট মাল্টিপ্লাগ রিপেয়ারিং করা যায় এবং ঠিক করা যায়। তো এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না, অনেকেই কী করি, নষ্ট মাল্টিপ্লাগগুলো ফালায় দিই বা বাঙালি বেচালায় যে কোনো এক কাজ করে। তো এই নষ্ট হওয়া মাল্টিপ্লাগ কীভাবে ঠিক করবেন, তো আজকে এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে নষ্ট মাল্টিপ্লাগ কীভাবে ঠিক করতে হয়। তো ভিউয়ার্স, দেরি না করে, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলেন আমরা মাল্টিপ্লাগ রিপেয়ারিংয়ের কাজে চলে যাই। তো দেখবেন তার আগে আপনার যে এই চারটি স্ক্রু আছে, চারটি স্ক্রু ভালোভাবে খুলতে হবে আপনার স্ক্রু ড্রাইভার দিয়ে। এই আমি চারটি স্ক্রু খুলছি। এই চারটি স্ক্রু খোলার শেষ। এখন দেখেন এখানে কোনো তার লাগানো নাই, যে তারটিটা তো লাগাতে হবে। তো তারটি কোথায় কই লাগাবেন এটা আমরা অনেকেই জানি না। তো তো আজকে দেখিয়ে দেবো আসলে কোন জায়গায় কোনটা লাগাইবেন। আপনি এখানেও একটি লাগাইতে পারেন, এখানেও একটি লাগাইতে পারেন, বা এখানেও লাগাইতে পারেন, এখানেও লাগাইতে পারেন। যে কোনো এক জায়গায় লাগালে আপনার এই মাল্টিপ্লাগটি কাজ করবে, তখন আপনি মাল্টিপ্লাগটি ব্যবহার করতে পারবেন। এই যে নিউট্রাল ফেস নিউট্রাল যে কোনো এক জায়গায় লাগালে হবে, দুই সাইডে। তো আমি এখানে আর এখানে লাগাই দিব, আপনাদের দেখাতেছি। তো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনার মাল্টিপ্লাগটা আপনি নিজে ঠিক করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, আমি মাল্টিপ্লাগের তারটা একটু ভালোভাবে সিলে নেবেন। আমি সিলে নিয়েছি। তো ভিউয়ার্স, এখন আমি এই যে এই দেখেন, আমি আপনাদের স্পষ্টভাবে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। ভাইও, এর থেকে আর কোনো ভালো আছে এগুলা? তো এইভাবে এটা একটি ভালোভাবে পেঁচে লাগা দিবেন, যাতে লুজ কালেকশন না থাকে। একদম সাবধান, লুজ কালেকশন যেন না থাকে। আমি বারবার বলছি যেন লুজ কালেকশন না থাকে, ভালোভাবে টাইট দিয়ে লাগাইবেন। আর এটা যেন পিছিয়ে লাগিয়ে নেবেন, এটা এইভাবে লাগিয়ে নেবেন, লাগাইয়া এইভাবে ই করে দিবেন। তো তাহলে আপনার একটি মাল্টিপ্লাগ কমপ্লিট হয়ে যাবে। দেখেন, কাজ শেষ। আপনি মাল্টিপ্লাগটা ব্যবহার করতে পারবেন না। তারপরে স্ক্রুগুলো ভালোভাবে লাগিয়ে দিবেন। চারটি স্ক্রু আছে, চারটি স্ক্রু ভালোভাবে লাগিয়ে দিবেন। দেখেন আমার লাগানো শেষ। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে মাল্টিপ্লাগের ইন্ডিকেটর বাল্বটা জ্বলে জ্বলে উঠছে। তো জ্বলে উঠছে মানে বোঝা গেল যে সবগুলোর ভিতরে আপনার লাইন আইছে, আপনি সবগুলো দিয়ে আপনি ব্যবহার করতে পারেন। তো আমি একটি ফ্যান দ্বারা আপনাদের দেখবো আসলে মাল্টিপ্লাগটা হয়েছে কিনা। এই যে দেখেন, এই ফ্যানটি আমি চালাবো মাল্টিপ্লাগটি দিয়ে। এই দেখেন, ফ্যান চলছে। এই দেখেন, এই দেখেন। তো এইভাবে আপনার মাল্টিপ্লাগটি আপনি ঘরে বসে ঠিক করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনি এরকম আরও ভালো ভালো ভিডিও পান, যাতে সহযোগিতা পান, তার জন্যই বলছি। তো ভিডিও সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।